আবৃত্তি করছি পল্লীকবি জসীমউদ্দীনের সেই বিখ্যাত কবিতাটি, যে কবিতাটিতে এক বৃদ্ধ দাদু তার ছোট নাতির কাছে তার জীবনের সমস্ত চিত্রগুলো তুলে ধরেছে। সেই কবিতাটি, যে কবিতাটিতে আছে সেই বৃদ্ধ দাদুর কিশোর বয়সের ভালোবাসা, সব কিছু হারানো স্মৃতি সেই কবিতাটি। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারি ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তো বুক, এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি, এত সোনামোর ছড়াইয়া গেল কারা, সোনালি উষার সোনামুক্তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি, যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোরে থামাশা করিত শত, এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল মিশে, বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা, শাপলার হাটে তরমুজ বেচি ছ পয়সা করি দেরি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি, দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে, হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে, নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আঁখি জলে, আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হয়, কবর দেশিতে ঘুমায় রয়েছে নিজ ঝুম নিরালায়, হাত জোর করে দয়াময় দাদু আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে কত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়াই ধরেছি সেই চলে গেছে ছাড়ি, শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গুনিয়া গুনিয়া ভুল করে গুনি সারা দিন রাত জাগি, এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গড়িয়া দিয়াছি কত সোনামুখ নাওয়ায় চোখের জলে,
মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে মিশাই পোক। আয় আয় দাদু গলা গলি ধরি, কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই? কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম, বাছা শো। সেই শোয়া তার শেষ ছোঁয়া হবে, তাহা কি জানিত কেউ? গোরের কাফনে সাজায় তাহারে, চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলা বাজান রে মোর, কোথা যাও দাদু লয়ে? তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে, কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়াই ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারাদিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বন পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে। পথ দিয়া যেতে গিয়েও পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বার অবেতে বুক ফাটাইতে নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায় ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবাই সকল গা। উদাসীনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি, কবর দেশেতে আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, যাদুরে আমার, লক্ষ্মী আমার, ওরে কত ব্যথা মোর আমি জানি, বাছা ছাড়িয়া যাইতে তোরে। ফোটায় ফোটায় দুইটি গণ্ড ভিজায় নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল আমার কবর গায়, স্বামীর মাথার মাথালখানি রে ঝুলাইয়া দিও বাই। সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না গো, সে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায়। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো। হাত জোর করে দয়াময় দাদু রহমান খোদা, আয়
ভেস্ত নসিব করিও আজকে আমার বাপ মায়।